ব্যাপারটা কেমন? শুরুটা একটু নাটকীয়তা রাখলাম নাকি? টানা ৯৭৬ দিন হাসি দিয়ে গড়েছেন বিশ্ব রেকর্ড। ঠান্ডা, বৃষ্টিতে ভেজা, গরম থেকে এসে হঠাৎ ফ্রিজের পানি খাওয়া, প্রত্যেকটা বিষয়ে কিন্তু হঠাৎ করে আপনার লেগে যেতে পারে ঠান্ডা, হতে পারে হাসি। খুবই স্বাভাবিক একটি বিষয়। সাধারণত একজন মানুষের দিনে ১ বা ২ বার হাসি হবে, এটাও খুবই জেনারেল একটা ইস্যু। তবে টানা যদি মাসের পর মাস হতে থাকে, সেটা কিন্তু একটা চিন্তার কারণ বটে। হাসি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা নাকের প্রদাহ বা জ্বালা দূর করতেও সহযোগিতা করে, কিন্তু টানা ৯৭৬ দিন হাসি দিয়ে একটা বিশ্ব রেকর্ড গড়েছেন বা গিনিস রেকর্ডে নাম লিখিয়েছেন যুক্তরাষ্ট্রের ডোনা গিফিথ। তার জন্ম ১৯৬৯ সালে। ১২ বছর বয়সে তার এই সমস্যা শুরু হয়। ১৯৮১ সালে ২৬ জুলাই তার শুরু হয় হাসি। স্বাভাবিকের তুলনায় অনেক বেশি তার এই অ্যালার্জির সমস্যা থেকে হাসি হচ্ছিল। প্রথমে ভেবেছিলেন ধুলা বা ঠান্ডা থেকে তার এই ঘটনার সূত্রপাত। এটা থেমেছিল প্রায় ২ বছর পরে ১৯৮৩ সালের ১৬ সেপ্টেম্বর, অর্থাৎ ১৯৮১ সালে ২৬ জুলাই শুরু হয়, সেটা শেষ হয় ১৯৮৩ সালের ১৬ সেপ্টেম্বর। এই ২ বছর তিনি লাখ লাখ বার হাসি দিয়েছেন। এমন না যে সবসময় তিনি হাসি দিতেন, তবে দিনে বেশ কয়েকবার তার এই সমস্যা হতো। এর মধ্যে একটি দিনও বাদ যায়নি। ১৯৮৩ সালের ১৭ সেপ্টেম্বর তিনি প্রথম একটি হাসিমুক্ত দিন কাটিয়েছিলেন বলে তার বইয়ে তিনি উল্লেখ করেছেন ডোনা, যে আমার হাসি হয়নি এই দিনটাতে। ২০২০ সালের জানুয়ারিতে ডোনার রেকর্ডটি ব্রিটিশ টিভি চ্যানেল প্যানেল শো কিউ আইতে দেখানো হয়েছিল। এরপরে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের সবচেয়ে বেশি বা দীর্ঘদিন হাঁচি দেওয়ার জন্য ডোনার নাম ঘোষণা করা হয়। সূত্র গিনিস ওয়ার্ল্ড রেকর্ড এবং আরব নিউজ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ইউটিউবে যারা দেখবেন তারা তো নিয়মিত যারা দেখেন তারা তো সাথেই আছেন, আর নতুন যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে কষ্ট করে শেয়ার করবেন। আপনারা আমার পরিবারের মতো, আপনাদের সমর্থনে এগিয়ে যাচ্ছে আমার সন্তানের এই চ্যানেল। সবাই নতুন কন্টেন্ট না আসা পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে বিজয়ে। বাই।